বসন্তের আমন্ত্রণপত্র আমার ঠিকানায় কোনো দিন পৌঁছায়নি, বরঞ্চ ঝাউবনের দীর্ঘশ্বাসের মতো একাকিত্বই ছিল আমার নিত্যকার সখা। সবাই যখন উৎসবের রঙে নিজেদের রাঙিয়ে তুলছিল, তখন আমি ব্যস্ত ছিলাম নিজের বুকের ভেতর জমানো তুষারপাত সামলাতে। আমিও চেয়েছিলাম শ্রাবণের অঝোর ধারায় ধুয়ে যাক আমার সব মলিনতা, কিন্তু আমার ভাগ্যে জুটেছিল শুধু তপ্ত মরুর খাখা রৌদ্র। আমি যখনই স্বপ্নের মিছিলে পা মেলাতে চেয়েছি, তখনই পেছন থেকে ডাক দিয়ে গেছে সেই পরিচিত পিছু টান, এক অলক্ষ্য পিঞ্জর। তোমাদের অট্টালিকার আলোকসজ্জা দেখে আমি থমকে দাঁড়িয়েছি। ভেবেছি একবার কি কড়া নাড়ব ওই রুদ্রদ্বারে, কিন্তু মুহূর্তেই মনে পড়ে গেছে আমার ঝুলি তো শূন্য। সেখানে কেবল একতাল কুয়াশা আর এক চিমটি দীর্ঘশ্বাস জমে আছে। তোমরা যাকে জীবন বলো, আমি তাকে দেখেছি এক রঙিন মরীচিকা হিসেবে। মলাটটা খুব ঝকঝকে ছিল বটে, কিন্তু ভেতরটা উই পোকায় কাটা স্মৃতির দলিলে ঠাসা। আমি জীবনানন্দ হতে চেয়েও হতে পারিনি, কারণ ধূসর পাণ্ডুলিপি লেখার মতো নিরিবিলি নির্জনতাও আমার ছিল না। আমি জয়নুলের তুলি হতে চেয়েছিলাম, কিন্তু যন্ত্রণার নীল রঙগুলো এতটাই গাঢ় ছিল, সে যেখানে অন্য কোনো বর্ণের ঠাঁই মেলেনি। হ্যাঁ, একবার হয়তো তোমাদের ভিড়ে কেউ একজন থমকে দাঁড়িয়েছিল, হয়তোবা তার চোখে এক পলক করুণার ছায়া নেচে গিয়েছিল। আমি ভেবেছিলাম ওটা বুঝি শ্রাবণ শেষের স্নিগ্ধ বৃষ্টি, কিন্তু পরে বুঝেছি ওটা ছিল সমুদ্রের নোনা জলের অবশিষ্টাংশ। আমি হতে চেয়েছিলাম এক চিলতে রোদ, তোমরা আমায় দিলে এক আকাশ মেঘের আড়াল। অর্ধেকটা পথ তো পেরিয়ে এলাম, এখন আর হাহাকার নেই, এখন কেবল এক আশ্চর্য নিস্পৃহতা। আমি এখন বুঝতে পারি কার হাসির আড়ালে লুকিয়ে আছে ভাঙা আয়নার শব্দ, কার নিপুণ মেকআপের নিচে চাপা পড়ে আছে কত শত না বলা বিলাপ। তোমরা যে শহরকে জাঁকজমক বলো, আমি তাকে দেখি এক বিশাল কফিনের মতো, যেখানে রোদ দাফন হয় কত শত না ফোটা কুড়ি। আজ এই গোধূলির আলোয় দাঁড়িয়ে আমি বলতে পারি, আমার এই অবহেলাই ছিল আমার শ্রেষ্ঠ অলংকার। যদি এই যন্ত্রণার খেরো খাতা কোনো দিন সুর পেত, তবে হয়তো দেখতেন এই বিষাদই ছিল আমার জীবনের একমাত্র সার্থক বসন্ত। বন্ধুরা, আমার কবিতা এবং আমার আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।